আমরা সকলেই জেনে থাকি যে আসলে ফ্রিজ কেন ঠান্ডা হয়। ফ্রিজের যে পাইপগুলো আছে ভিতরে এবং কন্ডেন্সার, ইভাপোরেটর, কম্প্রেসার, তো ফ্রিজের পাইপের ভেতর দিয়ে গ্যাস সার্কুলেশন অর্থাৎ গ্যাস ঘোরাঘুরি করে বা ঘুরে, তাই ফ্রিজ ঠান্ডা হয়। তো ফ্রিজে আমরা সকলেই জানি যে কম্প্রেসারের ভিতরে অয়েল থাকে। তো যখন ফ্রিজ চলতে চলতে আসলে ফ্রিজের গ্যাসের সাথে সাথে কিছু অয়েলও অর্থাৎ তেল পাইপের মধ্যে চলে আসে। যখন পাইপের ভিতরে তেল বেশি চলে যায় তখন ফ্রিজ ঠান্ডা হতে চায় না, কম ঠান্ডা হয়। তো যখন ফ্রিজের মধ্যে পাইপের মধ্যে অয়েল চলে যাবে তখন আমরা আসলে কি করতে পারি বা তখন আমরা কি করব। তো আমাদের সেই অয়েলগুলোকে পরিষ্কার করে নিতে হয়। তো আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফ্রিজের পাইপে যদি অয়েল চলে যায় তাহলে সেটা কীভাবে পরিষ্কার করতে হয়। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অয়েল পরিষ্কার করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এটাকে ফ্লাশ করতে হবে, অর্থাৎ ফ্লাশিং যেটাকে বলে যে ফ্রিজ ফ্লাশিং। তো আমাদেরকে ফ্রিজ ফ্লাশ করতে হবে। ফ্রিজ ফ্লাশ করার জন্য আমাদের যেটা করতে হবে, যদি আপনি কন্ডেন্সার পরিষ্কার করতে চান, যেহেতু এই ফ্রিজটির কন্ডেন্সার খারাপ, লিকেজ, তাই বাইরে এটা নতুন কন্ডেন্সার লাগানো হয়েছে। তো যদি আপনারা কন্ডেন্সার ফ্লাশ করতে চান, যেহেতু ফ্রিজের পাইপ দুই ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে আপনার কন্ডেন্সার এবং ভিতরে যেটা কুল হয়, কুলিং সাইড যেটা ইভাপোরেটর। তো কন্ডেন্সার ফ্লাশ করার জন্য আপনাদের যেটা করতে, প্রথমেই যেটা ফ্লাশের জন্য যেটা করতে হবে, আপনাদেরকে ফ্রিজে পাওয়ার লাগাতে হবে। ফ্রিজে পাওয়ার লাগে এইখানে যে স্টেনারের ঠিক আগে এইখানে আপনাদের কাটতে হবে। কেটে আলাদা করে আপনারা কন্ডেন্সার ফ্লাশ করবেন। যেমনভাবে আমি এখন এই ভিতরের ইভাপোরেটর অর্থাৎ পুরা কুলিং কয়েলটা আমি ফ্লাশ করে দেখাবো। তো এইভাবে আপনারা ওই কন্ডেন্সারও ফ্লাশ করবেন। তো যেহেতু আমি এটার কন্ডেন্সার ফ্লাশ করছি না, তাই আমি এখানে কাটবো না, আমি কেটেছি এইখানে। দেখেন রিটার্ন যেটা আছে, সাকশনের যে পাইপটা রিটার্ন চলে আসে, দেখেন এইখান থেকে এইদিকে দেখেন। তো দেখেন এই যে অয়েল, পাইপের মধ্যে অয়েল আছে। ফ্লাশ করার পরে এই অয়েলগুলো পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ যদি ভিতরে কোনো ময়লাও থাকে তাও সেগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখেন এই হাতের মধ্যে লেগে আছে অয়েল, এখান দিয়ে পড়ছে কিছু কিছু, এই দেখেন। তো এটা হচ্ছে সাকশন। এখানে অর্থাৎ এইখান থেকে প্রেশার যখন গ্যাস যায় তখন এটা ঘুরে ঘুরে এইখান দিয়ে আবার এই কম্প্রেসারের ভিতরে চলে আসে। তাই আমাদেরকে এই যেটা রিটার্ন লাইন অর্থাৎ যেটা গ্যাস ঘুরে আবার কম্প্রেসার আসে, সেটা কিছু পাইপ এভাবে রেখে আমাদের এখানে কেটে নিতে হবে। তো এটা হচ্ছে আমাদের ভিতর থেকে আসছে পাইপটা, আমরা এখানে ফ্লাশ করব। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফ্লাশ করতে হয়। ফ্রিজ ফ্লাশ করার জন্য আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের ফ্রিজটাকে চালু করে নিতে হবে। আমরা এখন ফ্রিজটাকে পাওয়ার লাগিয়ে চালু করে নিব। তো এখন আমরা এটাকে চালু করে নিই। তো ফ্রিজটা আমি চালু করে নিলাম, এখন চালু হয়ে গেছে। তো আমাদের ফ্লাশ করার জন্য যেটা করতে হবে, এখানে দেখেন, তো এই পাইপটাকে আমাদের এভাবে আঙ্গুল দিয়ে ধরে রাখতে হবে এভাবে, যতক্ষণ পর্যন্ত আমাদের ধরে রাখতে পারি, অর্থাৎ হাওয়াটাকে ভিতরে ফিরিয়ে রাখতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের রাখতে হবে যতটুকু সম্ভব। রাখার পরে আমরা যেটা করব, এভাবে আমরা ছেড়ে দেব। তো ছেড়ে দেওয়াতে দেখেন এখানে অয়েল মাটির মধ্যে আসছে। আমরা যখন ফ্লাশ করব তখন নিচে হাত দিয়ে চেক করতে থাকবো যে আসলে কতক্ষণ পর্যন্ত অয়েল আসে। তো এভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের অয়েল আসবে আমাদেরকে ততক্ষণ পর্যন্ত ফ্রিজটাকে ফ্লাশ করতে হবে। ফ্লাশ করতে করতে যখন আমাদের অয়েল আসা বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে আসলে অয়েল এখন আর নেই। এইভাবেই আমরা ফ্রিজের পাইপগুলোকে ফ্লাশ করে থাকি। ফ্রিজ ফ্লাশিং এইভাবেই করতে হয়। তো কন্ডেন্সারও ঠিক একইভাবে আপনাদেরকে এইভাবে ফ্লাশ করতে হবে। দেখেন এই অয়েল, অনেক অয়েল আসছে, এখানে দেখা যাচ্ছে অয়েল এসে
ভিজে গেছে। তো অ্যাকচুয়ালি এইভাবেই আপনারা ফ্রিজ ফ্লাশ করবেন। তো ফ্লাশ করার পর যদি যদি আমরা ফ্লাশ না করে ক্লিয়ার না করে দিই তাহলে ফ্রিজ ঠান্ডা কম হবে। যদি পাইপের ভিতরে ফ্রিজের পাইপের ভিতরে যদি অয়েল থাকে তাহলে ফ্রিজ ঠান্ডা কম হবে বা কুলিংয়ের সমস্যা হতে পারে। তো তাই যতটুকু সম্ভব আপনারা গ্যাস চার্জের আগে ফ্রিজটাকে ফ্লাশ করে দেখে নেবেন যে ভিতরে অয়েল আছে কিনা। সাধারণত অয়েল সব ফ্রিজে অয়েল এসে থাকে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করতে বলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।